একটি সজনে গাছের বীজ প্রায় ১০ লিটার পানি পরিশোধন করতে পারে। এটা কি সত্যি? হ্যাঁ, বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে সজনে গাছের বীজ বা মোরিঙ্গা অলিফেরা সিড প্রাকৃতিকভাবে পানিতে থাকা মাইক্রোপ্লাস্টিক, ময়লা ও ক্ষতিকর কণা একত্র করে নিচে বসিয়ে দিতে সাহায্য করে। কেন কাজ করে? সজনে বীজে রয়েছে প্রাকৃতিক প্রোটিন, যাকে ক্যাটায়নিক প্রোটিন বলা হয়। এই প্রোটিন পানিতে থাকা নেগেটিভ চার্জযুক্ত মাইক্রোপ্লাস্টিক ও ক্ষুদ্র কণার সাথে যুক্ত হয়ে ফ্লক বা দলা তৈরি করে। এর ফলে কণাগুলো ভারী হয়ে পানির নিচে তলিয়ে যায়। কিভাবে ব্যবহার করবেন? প্রথমে ৩ থেকে ৪টি সজনে বীজ নিন। বীজের খোসা ছাড়িয়ে ভেতরের সাদা অংশ সংগ্রহ করুন। এগুলো ভালোভাবে গুঁড়ো বা পেস্ট তৈরি করুন। এরপর ১ লিটার পানিতে আধা চা চামচ পরিমাণ পেস্ট মিশিয়ে দিন। পানি ভালোভাবে নাড়ুন এবং ৫ থেকে ১০ মিনিট অপেক্ষা করুন। কিছু সময় পরে ময়লা ও মাইক্রোপ্লাস্টিক নিচে জমা হবে। উপরের পরিষ্কার অংশ আলাদা করে ব্যবহার করুন। বৈজ্ঞানিক প্রমাণ: যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটি অফ ম্যাসাচুসেটস অ্যামহার্স্টের গবেষণায় দেখা গেছে মোরিঙ্গা অলিফেরা সিড পানিতে থাকা মাইক্রোপ্লাস্টিক অপসারণে কার্যকর ভূমিকা রাখতে পারে। সায়েন্স অফ দ্য টোটাল এনভায়রনমেন্ট জার্নালে প্রকাশিত গবেষণায় উল্লেখ করা হয়েছে সজনে বীজের প্রোটিন বিভিন্ন ধরনের মাইক্রোপ্লাস্টিকের প্রায় ৯০% পর্যন্ত অপসারণ করতে সক্ষম। কেন সজনে বীজ ব্যবহার করবেন? এটি সম্পূর্ণ প্রাকৃতিক ও পরিবেশ বান্ধব, সহজলভ্য এবং কম খরচে ব্যবহার করা যায়। রাসায়নিক ব্যবহারের প্রয়োজন হয় না। পানির নিরাপত্তা বাড়াতে সহায়তা করে। মাইক্রোপ্লাস্টিক দূষণ কমাতে কার্যকর ভূমিকা রাখতে পারে। মাইক্রোপ্লাস্টিক কেন ক্ষতিকর? মাইক্রোপ্লাস্টিক শরীরে জমে বিভিন্ন স্বাস্থ্য ঝুঁকি তৈরি করতে পারে। হরমোনের সমস্যা, প্রদাহ ও দীর্ঘমেয়াদী রোগের ঝুঁকি বাড়াতে পারে। পানীয় জলের মাধ্যমে সহজেই শরীরে প্রবেশ করে। শিশু ও গর্ভবতী নারীদের জন্য এটি আরও বেশি ঝুঁকিপূর্ণ হতে পারে। সতর্কতা: সবসময় পরিষ্কার ও ভালো মানের বীজ ব্যবহার করুন। অতিরিক্ত পরিমাণ ব্যবহার করলে পানির স্বাদ বা গন্ধ পরিবর্তন হতে পারে। তলানির অংশ পান করবেন না। ফুটিয়ে বা অতিরিক্ত ফিল্টার করে পানি ব্যবহার করলে আরও নিরাপদ হবে। প্রকৃতির দান, প্রকৃতির সমাধান। সজনে পাতার শক্তি ব্যবহার করে গড়ে তুলুন সুস্থ ও নিরাপদ। আজকের ভিডিও এই পর্যন্ত। ধন্যবাদ। আমাকে এইটা পড়ে শোনাও।